বর্ণা যাতে ইয়ে হয়। ওই মনে হয় গাধা লোকটা ধরছে, এই জন্যই ছেড়ে গেছে। ওই গাধা আপনাকে বাড়ির গাধা। বাড়ির গাধা ধরছে। মা এদিকে আসো, তুমি কও যে পুরাতন এসি রান্না তুলেছি। না রে বাবা, এমনি আমি সেদিকে শুনলাম সেজন্য। পুরানটা নতুন কেনার ইচ্ছা ছিল, আল্লাহ কিনতে দিয়েছে। বড় কেন? তার ছোটটাকে করে দিই। এই যে এসি ওইটা, এটা হলো ম্যাশিং এর বাইরে থাকবে। আরেকটা শব্দ আছে। এই ঠান্ডা এই পাইপ দিয়ে আসবে। দিয়ে দিছে। ঠিক আছে, এসে দেখা যাচ্ছে। ঠিক আছে, বন্ধ করতে।